আজকে দেখাবো ফ্রিজের বিদ্যুৎ বিল কি কারণে বেশি আসে। এখানে কয়েকটি কারণ আলোচনা করব, যে কয়েকটি কারণের মধ্যে যদি একটি কারণ আপনার ফ্রিজে থাকে তো অবশ্যই বিদ্যুৎ বিল বেশি আসবে। তো দেখে নিন এই কারণগুলি কি এবং কিভাবে সমাধান করবেন সেটিও আমি আপনাদেরকে ভালোভাবে বলে দেব। এটি আপনারা নিজেরাই অ্যাপ্লাই করুন, দেখুন আপনাদের ফ্রিজের বিদ্যুৎ বিল অবশ্যই কম আসবে। আমি প্রথমে 1 নম্বর পয়েন্ট বলে দিচ্ছি। 1 নম্বর, ফ্রিজের থার্মোস্ট্যাট ঠিক পজিশনে না থাকা। যেমন সাধারণভাবে শীতকালে 1 থেকে 2-এ রাখা ভালো, আর গ্রীষ্মকালে 5 থেকে 6-এ। কিন্তু শীতকালে যদি না কমিয়ে 5 থেকে 6-এ থাকে তো অবশ্যই বিল বেশি আসবে। তাছাড়া যদি থার্মোস্ট্যাট খারাপ হয়ে যায় তাহলে ফ্রিজ অটোমেটিক বন্ধ না হয়ে সব সময় চলতে থাকবে, যার ফলে ফ্রিজের ভেতরে অনেক ঠান্ডা হয়ে যাবে, বরফও জমে যাবে। আর এই রকম যদি হয় তাহলে তো অবশ্যই বিল বেশি আসবে। তাই এই সমস্যাগুলি হলে থার্মোস্ট্যাট পাল্টাতে হবে। 2 নম্বর, ফ্রিজের ডোর সঠিকভাবে না লাগালে। ফ্রিজের ভেতর থেকে অনবরত ঠান্ডা বের হতে থাকবে, যার ফলে একটি নির্দিষ্ট পরিমাণ ঠান্ডা হলে ফ্রিজ বন্ধ হওয়ার কথা সেখানে বন্ধ না হয়ে ফ্রিজ সবসময় চলতে থাকবে, শুধুমাত্র ওই ঠান্ডাটি বেরিয়ে যাওয়ার জন্য। আর এইরকম হলে বিল তো অবশ্যই বেশি আসবে। তাই ফ্রিজের দরজা বন্ধ করার সময় অবশ্যই একটু চেপে লাগাতে হবে। 3 নম্বর, ফ্রিজ যে বাড়িতে বা যেখানে আছে সেখানে যদি ভোল্টেজ খুব কম হয় তাহলে ফ্রিজের কম্প্রেসার অ্যাম্পিয়ার বেশি নেবে। আর যদি ভোল্টেজ বেশি হয় তাহলে কম্প্রেসার ঠিকঠাকভাবে চলবে না, বারবার অন অফ হবে, কারেন্ট খরচ বেশি হবে। আবার ওই এলাকায় যদি বারবার লোড সেটিং হয় তাহলে ও বেশি কারেন্ট খাবে, কারণ স্টার্ট হওয়ার সময় কারেন্ট খরচ খুব বেশি হয়। এটার সমাধান করতে চাইলে ভোল্টেজ স্টেবিলাইজার লাগাতে হবে। স্টার্টিংয়ের সময় কারেন্ট খরচ শুধুমাত্র নন ইনভার্টার ফ্রিজগুলোতেই হয়। 4 নম্বর পয়েন্ট, গরম খাবার ফ্রিজে ঢোকালে ওই খাবারটি ঠান্ডা করতে অনেক সময় লাগে, যার ফলে বিদ্যুৎ বিল বেশি হয়। তাই আমরা কখনোই গরম খাবার ফ্রিজে ঢোকাবো না, আগে গরম খাবার বাইরে ঠান্ডা করে পরে রাখবো। 5 নম্বর, ফ্রিজের ডোরের সঙ্গে যে গ্যাসকেট বা রাবারটি থাকে সেটি অনেক সময় কুঁচকে থাকে বা কোথাও ভাঁজ হয়ে থাকে, অথবা কোনো একদিক খুলে যায়, যে কারণে ওই দিক দিয়ে ফ্রিজের ভেতরে ঠান্ডা বের হতে থাকে, যার ফলে কম্প্রেসার অনেক বেশি চলে আর বিদ্যুৎ বিল বেশি আসে। এটির সমাধান করতে চাইলে গরম জলে ন্যাকড়া ভিজিয়ে রাবারটিকে পরিষ্কার করতে হবে বা ওই রাবারটিকে পাল্টে ফেলতে হবে। 6 নম্বর, কিছু কিছু ফ্যামিলি আছে যাদের ফ্যামিলির সংখ্যা বেশি হওয়ায় বারবার ফ্রিজের দরজা খোলা হয়, যার ফলে ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসে। তাই বাড়ির সদস্য সংখ্যা বেশি হলে ফ্রিজের সংখ্যাও বাড়াতে হবে। 7 নম্বর পয়েন্ট, ফ্রিজের গ্যাস। ফ্রিজে কি গ্যাস আছে তার উপরেও ডিপেন্ড করে। সাধারণত এখনকার বেশিরভাগ ফ্রিজ R134A এবং R600A এই গ্যাস দুটিকেই ব্যবহার করা হয়। R134 এবং R600 এর মধ্যে এখন বর্তমানে সবচেয়ে বেশি R600A গ্যাসটিকে ব্যবহার করা হয়, কারণ এই গ্যাসটি প্রেশার 0 হওয়ায় কম্প্রেসারের এই গ্যাসটিকে কম্প্রেস করতে অনেক লোড কম লাগে, যার ফলে বিদ্যুৎ বিল কম হয়, তুলনামূলক বেশি। যার ফলে R600 যেই ফ্রিজে থাকবে সেই ফ্রিজে বিদ্যুৎ বিল কম আসবে। তাই আমরা চেষ্টা করব নতুন ফ্রিজ নেওয়ার সময় অবশ্যই R600। 8 নম্বর পয়েন্ট, নন ইনভার্টার ফ্রিজে কারেন্ট খরচ বেশি হয়, কারণ এর মধ্যে এসি কম্প্রেসার থাকে যার অ্যাম্পিয়ার বেশি হয়। তাছাড়া এই কম্প্রেসার অন হওয়ার সময় 5 গুণ বেশি কারেন্ট খরচ করে অন হয়। আর ইনভার্টার ফ্রিজ কম্প্রেসারে ডিসি কম্প্রেসার থাকে, এর অ্যাম্পিয়ার কম হয়
আর অন হওয়ার সময় এরা নর্মালের থেকে 3 গুণ কম কারেন্ট খরচ করে, তাই আলটিমেটলি খরচ নন ইনভার্টার বেশি করে। তাই আমরা চেষ্টা করব ইনভার্টার ফ্রিজ। 9 নম্বর, ফ্রিজে অতিরিক্ত খাদ্যদ্রব্য রাখা। বেশি খাবার ফ্রিজে জমা করলে তুলনামূলক বিদ্যুৎ বিল বেশি আসবে, তাই আমরা চেষ্টা করব যতটুকু পরিমাণ কম রাখা যায়। 10 নম্বর, ফ্রিজের বোর্ড বা ওয়্যারিংয়ের তার যদি নিম্নমানের হয় অথবা বোর্ডের সকেট যদি লুজ হয়ে থাকে তাহলে সেখানে ফায়ারিং হবে এবং কারেন্ট লস হবে, যার ফলে বিদ্যুৎ বিল বেশি আসবে। তাই আমরা বোর্ড ও তার ভালো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।